আসসালামু আলাইকুম হ্যালো ভিউয়ার্স, দিস ইজ ফারিয়া ফ্রম রেসিপি বাই ফারিয়া। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি বাসায় ঘরোয়া উপায়ে খুব কম সময় কিভাবে আপনারা মুরগির রোস্ট তৈরি করতে পারেন তার একটি সহজ রেসিপি নিয়ে। সো রেসিপিটি শুরু করার আগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশেই থাকবেন। সো চলুন শুরু করা যাক। সো ফার্স্টে আমি 2 কেজি মুরগির মাংস নিয়ে নিয়েছি। এখানে শুধু লেগ পিস এবং যে মাংসের যে বড় বড় পিসগুলো আছে সেগুলো কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। দেখিয়ে দিচ্ছি আজকে কি কি ইনগ্রেডিয়েন্টস ইউজ করা হবে। সো ফার্স্টে নিয়ে নিব টক দই 1 বাটি, তারপর নিয়ে নিব মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া এবং গোলমরিচের গুঁড়া পরিমাণ মতো। তারপর নিয়ে নিব লবণ, তারপর নিয়ে নিব লং এলাচ, দারচিনি, তেজপাতা, তারপর নিয়ে নিব চিনি 2 থেকে 3 চা চামচের মতো এবং গুঁড়া দুধ নিয়ে নিব 1 কাপ পরিমাণের। এটাকে গুলিয়ে আমরা দিয়ে দিব রোস্টে। সো এরপরে নিয়ে নিব আদা রসুনের বাটা 1 কাপ পরিমাণের এবং পেঁয়াজ বাটা 1 কাপ পরিমাণের। এগুলো রোস্টের যে গ্রেভিটা হয় সেটা ঘন করার জন্য। সো এই হলো আমাদের আজকের ইনগ্রেডিয়েন্টসগুলো। এবং কিছু কাটা পেঁয়াজ নিয়ে নিব, আমরা কুচি করে রেখেছিলাম, এখানে 4-5টা পেঁয়াজ আছে। সো চলুন মুরগিগুলোকে ফার্স্টে ভেজে নিই। সো আমি সবগুলো মুরগি এখানে দিয়ে দিচ্ছি এবং খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। অবশ্যই খেয়াল রাখবেন রোস্ট তৈরি করার আগে মুরগিগুলোকে অবশ্যই ভেজে নিতে হবে। সো এরপরে আমরা একটি পাত্র নিয়ে নিচ্ছি, এর মধ্যে সামান্য তেলে সেই 4-5টা কুচি করা পেঁয়াজ ঢেলে দিচ্ছি। এরপর দিয়ে দিব আমরা আদা রসুন বাটা 1 কাপ পরিমাণের এবং পেঁয়াজ বাটা 1 কাপ পরিমাণের, দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিক্সড করে নিব। তারপর আমরা দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া এবং গোলমরিচের গুঁড়া, সবকিছু 2 চা চামচ পরিমাণের, শুধু গোলমরিচটা 1 চা চামচ। সো এগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এরপর আমরা এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ এবং চিনি, দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে। তারপর সামান্য একটু পানি দিয়ে এটাকে কষিয়ে নিতে হবে আবার 2 থেকে 3 মিনিটের মতন। এরপর আমরা এর মধ্যে দিয়ে দিব 1 বাটি টক দই, দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে নিব। তারপর দিয়ে দিব সেই পাউডার মিল্কটাকে একটু সামান্য পানির সঙ্গে গুলিয়ে দিয়ে দিব। সো নেড়েচেড়ে নিচ্ছি। এরপর আমরা দিয়ে দিব লং এলাচ, দারচিনি এবং তেজপাতা। মনে রাখতে হবে আপনার গ্রেভিটা যতটা কষাবেন রান্নার টেস্ট তত বেশি ভালো হবে। সো দিয়ে দিচ্ছি মুরগিগুলোকে। সো সবগুলো মুরগি একসঙ্গে দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিব আমরা 2 থেকে 3 মিনিটের মতন। তারপরে সামান্য পরিমাণে পানি দিয়ে এটাকে আবার কষিয়ে নিতে হবে। সো যে পানিটা দিয়েছি এটা শুকিয়ে আসা পর্যন্ত ওয়েট করতে হবে, ঘন হয়ে যাওয়ার আগ পর্যন্ত, এবং 4-5টা কাঁচামরিচ দিতে হবে। সো এরপর এটাকে খুব ভালোভাবে নেড়ে দিতে হবে এবং ওয়েট করতে হবে গ্রেভিটা ঘন হয়ে যাওয়ার আগ পর্যন্ত। সো চলো সার্ভ করে নিই। আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা ঘন হয়েছে। সো এরপর আমরা বেরেস্তা করে রেখেছি সেগুলোকে এর মধ্যে দিয়ে দিব এবং এটাকে গার্নিশিং করে নিব। সো দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। সো আপনারা এটাকে সাদা ভাত অথবা পোলাও যে কোনোটার সঙ্গে ট্রাই করতে পারেন। আমি আগেও ট্রাই করেছিলাম, এটা খেতে বেশ ভালো লেগেছিল। সো অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং জানাবেন কমেন্ট বক্সে কেমন হয়েছে। আজকে এই পর্যন্তই। সো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।